বাড়ছে তিস্তার পানি, বাড়ছে বন্যার আশঙ্কা। বিস্তারিত জানাতে রংপুর থেকে যোগ দিয়েছেন সহকর্মী রেজাউল করিম মানিক। মানিক, তিস্তার পানি কি হারে বাড়ছে, বন্যা প্রতিরোধে কি ব্যবস্থা নিয়েছে সংশ্লিষ্টরা জানাবেন। কেনাকাটায় 100% পর্যন্ত ক্যাশব্যাক জিতে নিন BMW সহ হাজার হাজার পুরস্কার। ধন্যবাদ আপনাকে। আপনি যেমনটি সংবাদে বলছিলেন যে উত্তরে বন্যার পদধ্বনি শোনা যাচ্ছে, আসলেই সেটি সঠিক। অর্থাৎ মরা তিস্তা আবারও টইটুম্বুর হয়ে উঠেছে। আপনি ক্যামেরার চোখে দেখতে পাচ্ছেন যে তিস্তা গত 8 মাসে কিন্তু শুকিয়ে মরুভূমিতে পরিণত হয়েছিল। সেই তিস্তার পানি কিন্তু ফুলে ফেঁপে অর্থাৎ তিস্তা অববাহিকায় বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। আপনাকে বলি যে সকাল 6টায় তিস্তার পানি ব্যারেজ পয়েন্টে বিপদসীমা অতিক্রম করে 5 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হয়। 9টায় 5 সেন্টিমিটার কমে যায়। তবে ব্যারেজ পয়েন্টে পানি কমলেও অর্থাৎ ব্যারেজের ভাটিতে অর্থাৎ লালমনিরহাটের কালীগঞ্জ, আদিতমারি উপজেলা এবং রংপুরের গঙ্গাছড়া, কাউনিয়া এবং পীরগাছা যে উপজেলাগুলো রয়েছে, সেই যে চর অববাহিকা, সেই চর অববাহিকাগুলোতে ধীরে ধীরে পানি প্রবেশ করতে শুরু করেছে। অর্থাৎ বন্যা পরিস্থিতি ধীরে ধীরে অবনতি হতে যাচ্ছে বলে পানি উন্নয়ন বোর্ডের কর্তা ব্যক্তিরা আমাদেরকে জানিয়েছেন। তারা বলছেন যে বন্যা পরিস্থিতি মোকাবেলার জন্য সর্বাত্মক সব ব্যবস্থা নেওয়া হয়েছে। জেলা প্রশাসকদের সাথে কথা বলেছি, তারা বলছেন যে ঘর বাড়িতে পানি ঢোকার সাথে সাথে তারা শুকনো খাবার বিতরণ করবেন এবং সব ধরনের প্রস্তুতি অর্থাৎ নেওয়া হয়েছে জেলা প্রশাসনের পক্ষ থেকে এবং উপজেলা প্রশাসনকে নির্দেশনা দেওয়া হয়েছে সার্বক্ষণিক তিস্তা অববাহিকা এবং ধরলা অববাহিকা এবং এই অঞ্চলে যে নদ নদী ব্রহ্মপুত্র রয়েছে, দুধকুমার রয়েছে, সেসব অববাহিকাতে তদারকি করার জন্য। সব মিলিয়ে এই যে তিস্তায় আপনি দেখতে পাচ্ছেন যে পানি যে ফুলে ফেঁপে উঠেছে, এই যে পানি কিন্তু আরো বৃদ্ধি পাবে বলেই পানি উন্নয়ন বোর্ড আমাদেরকে বলেছে যে পানি উন্নয়ন বোর্ড যেটি বলেছে যে আরো পানি বাড়বে, অর্থাৎ আগামী 24 ঘন্টা তিস্তা অববাহিকা বন্যা পরিস্থিতির অবনতি হবে বলে আমরা জানতে পেরেছি। এই পরিস্থিতিতে অর্থাৎ সতর্ক অবস্থানে রয়েছেন তিস্তা পাড়ের মানুষরা। তারা কিন্তু বন্যা ভাঙ্গন রোধ মোকাবেলায় কিন্তু অভ্যস্ত রয়েছেন, এমনটাই কিন্তু আমরা জনপ্রতিনিধিদের কাছে জানতে পেরেছি। এই ছিল আমার কাছে তিস্তা অববাহিকা থেকে সর্বশেষ।